এটা তো কয়দিন পর আরো সুন্দর লাগে, যত শীত বাড়বে তত সুন্দর লাগে এবং এগুলো নাকি আরো বেশি হবে। হ্যাঁ, যত শীত বাড়বে এগুলা ইয়ার বেশি আর বিভিন্ন নাকি টিয়াও আছে শুনলাম, সাথে নাকি ওই যে খাবার দিলে আসে। রুকন ভাই আমি দূরে আপনাকে পিকও দেখবেন আমার আজকে দূরে শীতের সাথে সাথে সব কিছু হয়। এগুলা কি এগুলা বল না না তিথি এগুলা হাসপাতাল পানি দিয়ে গেলে দেখো না, এটা হাসের না রান্না হাতের মতো দেখতে। দেখতে পারলাম সিনারিটা উঠাইতেছে জাস্ট আপনার